আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই দ্য ফাইজাস কিচেন। আজকে দেখাবো আমি ডিমের পরোটা কিভাবে সহজ উপায়ে ময়দার সাথে ডিম মিশিয়ে পরোটা তৈরি করা যায়। আমি কিন্তু বেলবো না, না বেলেই আমি ডিমের পরোটা তৈরি করে দেখাবো। তার জন্য নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা, 2টো ডিম এবং হাফ কাপ পরিমাণ পানি, নিয়েছি 2 টেবিল স্পুন তেল। আর এখন দিয়ে দিয়েছি আমি স্বাদ অনুযায়ী লবণ, সেটা আমি ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন তেল। তেলটা আমি ময়দার সাথে ভালো করে একটু মিশিয়ে নেব। এটা খুবই ইজি, আপনাদের আশা করি ভালো লাগবে। এটা অবশ্যই গরুর মাংস অথবা মুরগির মাংস দিয়েও কিন্তু আপনারা খেতে পারবেন। সম্পূর্ণ এটা আপনাদের ইচ্ছা, তবে আমি যেটা রিকমেন্ড করব, আপনারা মুরগির মাংস দিয়ে খেলে আপনাদের অবশ্যই ভালো লাগবে আশা করি। আমি ডিমটাকে ফেটিয়ে নিয়েছি, এখন ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিব। সুন্দর একটা ডো তৈরি করার জন্য অবশ্যই অল্প অল্প করে পানি মেশাতে হবে। পানিটা আপনাদের বুঝে শুনে মেশাতে হবে। তারপরেও আমি কিন্তু একটা পরিমাণ বলে দিয়েছি, এক কাপ ময়দার সাথে 2টো ডিম এবং নিয়েছি হাফ কাপ পরিমাণ পানি। তারপরে যদি প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে আপনারা আরও একটু পানি অ্যাড করে নিতে পারবেন। কিন্তু আমি দেখিয়ে দেব আমার ডোটা কেমন হয়েছে, কনসিস্টেন্সিটা কেমন হয়েছে, অবশ্যই আপনারা দেখলেও বুঝবেন। অনেকটা সফট হয়, দেখুন কত সুন্দর। এখন দিয়ে দিয়েছি একটা প্যানে তেল, যে তেলটা যতটুকু একটা পরোটার জন্য দরকার ততটুকু পরিমাণে কিন্তু আমি তেল ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি ডো। এখন একটু উল্টিয়ে দেব। এতটাই সফট হয়েছে যে এটা একটু ভেঙে গিয়েছে, তাতে কোনো সমস্যা নেই, কারণ আমার জন্য ইজি হয়েছে। আমি এটাকে 3টা পার্ট করে নিব, যাতে করে 2 পিঠেই ভালো করে ভেজে নেওয়া যায়। এইভাবে করে আমি 3টা পার্ট করে নিয়েছি উল্টানোর সুবিধার্থে। কত সুন্দর একটা কালার এসছে। আমি আবার দিয়ে দিচ্ছি তেল এবং দিয়ে দিচ্ছি ডো। এটাকেও আমি 3টা পার্ট করে নিয়েছি। এইভাবে করে আমি সহজ উপায়ে কিন্তু ডিম এবং ময়দা দিয়ে পরোটা
বানিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এভাবে 1 কাপ ময়দা দিয়ে আমি 1 কাপ ময়দার সাথে 2টো ডিম দিয়ে কিন্তু আমি 3টি পরোটা বানিয়ে নিয়েছি। এখন আমি একটু সার্ভ করব এবং একটু খেয়ে বোঝাবো যে কতটা টেস্ট হয়েছে। তার জন্য এখানে আমি মুরগির ভুনা দিয়ে ডিম পরোটা খেয়ে নিচ্ছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।